Банде Гуру Пада Дандам Бхакта Винда Саманнитам Шри Чайтанна Прабхум Банде Нитананда Саходитам Шри Нанда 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 Банде Радхика Чарана Дайам Гопи жано самаюктам Бриндаванам манохар Ванчакалпатару ваша кепасинда бевачу Патитананг павоне бхавишнабхьо намо намах Мукхам кароти вачалам пангум ланхайте гирим Яткипатамахам банде парамананда-мадавам Вриндавай тулсидеббай пиявай кешвасача Шнабхактипаде деви саттваттвай намо намаха Нараяна намаскритта нарунчайва наруттамам Девин сварасватин вясам тато жайо мудире Шанкиртане Кришна Катхопадеши Гаурия Патрасья Пракасанича Садануракта Гуру Бхакти Йогта Бхакти Прамадакха Джагад Баруйна Дхайям Сада Парибхавагна Бхавишча Дохам Титхас Падам Сева Виранчанутам Сараньям Бхитатихам Панатапал Бхавадипутам Банде Махапурусате Чарнарвиндам Ятпада Паллаванакачандаманичатая Виспуриджитакамепигапавадусвадарси Пурнануракраса Сагара Сарамуртихи Сарадхикамай Кадам Кипам Шри Кришна Чайтанна Прабху Нитьянанда Шри Адвайта Гададхара Сивасади Гаура Бхактавинда Харе Кришна Харе Кришна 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 Харе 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 Рама Харе Рама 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 Харе Аджану Ламбита Бхужоу Канука Бодато Санкетанай Капитару Камала Ятакшо Вишам Бару Дижа Бару Джугадхар Мапало Бандей Джагат Приякару Каруна Бхутару Харе Кришна, Харе Кришна, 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 Харе Харе, Харе Рама, Харе Рама, Рама Рама, Харе. Срутасва пунгшам сучира самасья нанжа сасурир вирита артха Таттад гунану саванам мукундо Падаравинда хидеши джешам Срисила Бхакти Сиддханта Сарасвати Гусвами Тхакур Прабхупад Джанишен Эй Джара-джагатер Баддха Дживгуло Туччо Камер Таронай Кибхабе Амангал Варон Коччхе Та Бхаба Джайна Срисила Бхакти Сиддханта Сарасвати Гусвами Тхакур Гаурия Гоштипати Джанишен, Эй Джара-джагатер Джато Баддха Джив, Тара Туччо Камер Таронай, Кидхаронер Амангалке Барон Коччхе, Сета Бхава Джайна. Мангал Эбанг Амангалер Коно Сваруп Баддха Дживер Дхаронай Асте Парена. Сей Джонни Атманибедонер Бастоб Котхата Протхомей Джагарук Хой. Баддха Джив Джохон Ниджер Монголер Дайиттвота Нидже Ние Нея Токхон Секхане Монголер Бодоле Чармотом Амангал Барон Коре Таке
তাতে তার জীবন দুর্বিষহ দুঃখ যন্ত্রণায় ভরে যায়, অতিষ্ঠ হয়ে ওঠে। তথাপি কোনো পথ খুঁজে পায় না, যার জন্যই শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী জানিয়েছেন, ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। শাস্ত্রে অনেক কথাই আছে, কিন্তু আমাদের হৃদয়ে সেই সব কথা রেখাপাত করতে পারে না, উপলব্ধি আমাদের হৃদয় হয় না। যতক্ষণ পর্যন্ত না আমাদের সুযোগ হয় বীর্যবতী কথা আচরণশীল গুরু বৈষ্ণবের শ্রীমুখে শ্রবণের, যতক্ষণ সৌভাগ্য না হয় ততক্ষণ মঙ্গলের রাস্তা খোলার কোনো সম্ভাবনা দেখা যায় না। কতগুলো শিক্ষিত মানুষ তারা তর্কপথ অবলম্বন করতেই ব্যস্ত, কিন্তু শিক্ষিত সমাজে প্রায়ই এসব কথা আলোচনা হয়ে থাকে। শ্রীল প্রভুপাদ বলতেন যে আপনারা সবসময় তর্ক নিয়ে ব্যস্ত, কিন্তু জেনে রাখুন লজিক্যাল ইন্টারপ্রিটেশন ক্যান নট স্ট্যান্ড ইন দ্য ওয়ে অফ দ্যাট অ্যাবসলিউট ট্রুথ। অপ্রাকৃত জগতে যাওয়ার পথে তর্ক বিতর্ক সন্দেহ এগুলো কোনোটাই আপনাকে কোনো সুবিধে দিতে পারবে না, হয় না। যেখানে প্রভুপাদ জানিয়েছেন গুরু সেবার মতো চরম মঙ্গলতম পথ আর কিছু নাই, গুরু শিষ্য সনম নাম সর্বধর্ম তমত্তমম তস্মাৎ ধর্মাৎ পরো ধর্ম পবিত্রম ধর্ম নবিদ্যতে। সদ্গুরু চরণের সেবা চরমতম মঙ্গল আমাকে দিতে পারে, এটা তো অনেক বড় কথা বললাম। যেখানে শাস্ত্রে বলা রয়েছে লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়, সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয় লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। এ কথার অনুভব কিন্তু কেউ করে উঠতে পারেন না, এটা কেবল একটা বাংলা একটা ভার্সন বললাম বুঝে গেলাম তা নয়। যেমন মৃত্যু কথাটার সঙ্গে অনেকেই পরিচিত, কিন্তু মৃত্যু নামক যে বিষয়টা তার সঙ্গে সাক্ষাৎ অনুভবে কাউর হৃদয়েতে অবতীর্ণ হয় না। যদি মৃত্যু নামক বিষয়টা কাউর হৃদয়েতে প্রত্যক্ষভাবে অনুভবের মধ্যে আসতে পারত, যত বদমাইশি আছে যত রাজনীতি আছে সমস্ত বন্ধ হয়ে যেত মুহূর্তের মধ্যে। সাধু হয়ে পলিটিক্স করা, বদমাইশি করা, নোংরামো করা, ব্যভিচার করা মুহূর্তে বন্ধ হয়ে যেত যেদিন উপলব্ধি হতো মৃত্যু বলে বিষয়টা। আমরা অনেকেই বলি হ্যাঁ মরতে তো হবে, কিন্তু মৃত্যুর যে স্বরূপ সেটা উপলব্ধি কেউ করতে পারে না। যেখানে বলছেন সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয় লবমাত্র সাধুসঙ্গে সর্বসিদ্ধি হয়, আমি সমগ্র জীবন নাকি আমি নাকি 50 বছর 40 বছর গৌরী আমাকে কাটিয়ে দিলাম আমার কোনো মঙ্গল হলো না, এটা কী কারণে হলো? যেখানে তুলসীদাসজি বলছেন বিনু সৎসঙ্গ তরই না কই রাম কৃপা বিনু সুলভ না সুই, সৎসঙ্গ ছাড়া কোনো রাস্তাই নেই। আজ পর্যন্ত ভজন রাজ্যের ইতিহাসে এমন একটাও ইনস্ট্যান্ট নেই ঘটনা যেখানে এমন একটা কোনো ঘটনা দেখাতে পারবেন না যেটাকে সাধুসঙ্গ ছাড়া কেউ ভগবত প্রাপ্ত হয়ে গেছে, আনন্দময় রাজ্যে প্রবিষ্ট হয়েছে, আনন্দময় ব্রহ্ম ইত্যাদি বেদান্ত সূত্র আলোচনা করেন, সে বেদান্তের অনুভবই তার মধ্যে নাই। কিছু শিক্ষিত লোক প্রশ্ন করছেন আপনারা তো সন্ন্যাসী, আপনারা তো ব্রহ্মচারী, আপনারা জঙ্গলে থাকতে পারেন, আপনারা কেন এখানে শহরের মধ্যে থাকেন, এসব থাকার তো দরকার নেই, আপনাদের ঠিক থাকার কি প্রয়োজন আছে, আপনারা জঙ্গলে যান, আপনারা জঙ্গলে গিয়ে থাকবেন। কালকেও কিছু ফরেনারদের কাছে এইসব আলোচনা হচ্ছিল, প্রহ্লাদ মহারাজ নৃসিংহদেবের কাছে এই কথা বলেছিলেন যে প্রভু আমি অতটা স্বার্থপর নয় যে নিজের মঙ্গলের জন্য আমি পালিয়ে যাব জঙ্গলে গিয়ে নিজে ভজন করব নিজের মঙ্গল দেখব। প্রহ্লাদ মহারাজ এ কথাটা খুব সুন্দরভাবে জানিয়েছিলেন,
প্রায়েণ দেবমুনয়ো সবিমুক্তিকামা মৌনম চরন্তি বিজনেন পরার্থনিষ্ঠা নৈতানুবিহায় কৃপণান বিমুমুক্ষয়েকো নান্যাম তদস্য শরণম ভ্রমতোনুপাসে। প্রভু, আপনাকে ছাড়া কোনো রাস্তা আমরা দেখতে পাচ্ছি না। আর সাধুগুরু বৈষ্ণব যদি সব যদি জঙ্গলে চলে যায়, তাহলে যারা অসুস্থ রয়েছেন তাদের দেখবে কে? ঠিক এই প্রশ্নটা প্রভুপাদের কাছে তার তর্কের মাধ্যমে একজন ব্যক্তি করেছিলেন। এই ব্যক্তি প্রভুপাদ অত্যন্ত নোংরা কাজ করেছে, একে মঠ থেকে তাড়িয়ে দিন। প্রভুপাদ শান্ত কণ্ঠে বললেন, একটা অসুস্থ ব্যক্তির কোথায় পাঠানো উচিত তাকে? যদি কেউ খুব প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে, কেন হসপিটালে পাঠাতে হবে? কাম টু দ্য পয়েন্ট, ও তো সেই হসপিটালই আছে, এটা গৌড়ীয় হসপিটাল, এখানে তার ট্রিটমেন্ট চলছে। এই জন্য এ তো অন্তত সাবমিশন, অন্তত কিছু না হলেও শরণাগত কিছুটা স্বীকার করেছে, তাই জন্য চিকিৎসা হচ্ছে। তাহলে জগতের সব লোকগুলোকেই নিয়ে আসুন গৌড়ীয় মঠে, ভালো হয় না? তাহলে সবার চিকিৎসা করুন। প্রভুপাদ বলছে, হ্যাঁ আমি করতে পারি, যদি তাদের মধ্যে কেউ আমার কাছে আসে। সমস্ত ব্যক্তিগুলো রাস্তায় চলছে, আমি তাদের ধরে ধরে আনতে পারি না। তারা যদি কেউ কোনো মতে কোনো দিন উপলব্ধি করে আমি গৌড়ীয় মঠে যাই, কোনো সাধুসঙ্গ করি, আমার চিকিৎসা হোক, যেটা রঘুগণ জড়ভরতজিকে মূর্খের মতো বলেছিলেন, আমি তোমার চিকিৎসা করে ছেড়ে দেবো, তোমার কানে কথা ঢুকছে না। জড়ভরতজি যখন মুখটা খুললেন, কি জন্য খুললেন? আমাদের মঙ্গলের জন্য। ওরকম একটা পাগলকে উত্তর দেওয়ার দরকার ছিল না, তিনি চুপচাপ থাকতে পারতেন, তিনি মুখটা খুললেন। যখন মুখ খুললেন তখন তাকে চেনা গেল, তখন বুঝতে পারলেন ইনি একজন কত বড় সাধু। আমি তাকে বলছিলাম চিকিৎসা করে দেবো, তোমার কানে কথা ঢুকছে না, অনেক কথা বললাম। যখন জড়জগতের লোকগুলো বলছেন আপনারা সন্ন্যাসী, আপনারা ব্রহ্মচারী, আপনারা জঙ্গলে যান, কী জন্য এই শহরে রয়েছেন? আমরা বললাম, দেখুন জঙ্গলেতে যত জন্তু জানোয়ার থাকে, যত হিংস্র, তার থেকে অনেক বেশি হিংস্র জন্তু জানোয়ার এই সমাজে আছে, সেটা কি আপনি জানেন? দুপে জানোয়ার। প্রভুপাদের কাছে একজন বলেছিল, আমিও ব্রহ্মচর্য পালন করি, জানেন প্রভুপাদ আমি বিয়ে করিনি, আমি ব্রহ্মচর্য পালন করি। প্রভুপাদ, হ্যাঁ যদি বিয়ে না করাটাই ব্রহ্মচর্য হয়, তাহলে চিড়িয়াখানার জন্য জানোয়ার যেগুলো আছে সব তাহলে ব্রহ্মচারী, চিড়িয়াখানার বাঘ ভাল্লুক সিংহ রেখেছি ওগুলো সব এক একটা করে ব্রহ্মচারী হয়ে যাবে, তাই কি না? আপনার কথার বক্তব্য কি? যথেষ্ট ধৈর্যের দরকার গুরু বৈষ্ণবের কাছে, তা নাহলে কোনো কথাটাই কানে ঢুকবে না আর জীবনটাই বৃথা হয়ে যাবে। এইসব মহাপুরুষের চিরভাবতিথি। আজকে বক্তব্য বিষয় হলো যে আজকে আমরা যে বিরহতিথিতে এখানে উপস্থিত হয়েছি, প্রায় দেখা যায় বৈষ্ণবের বিরহতিথি, এই বিরহতিথিতে আমরা উপস্থিত হয়ে বিভিন্ন রকম গুণকীর্তন করি গুরু বৈষ্ণবের। বিরহতিথি মানে তো যন্ত্রণা, দুঃখ পাওয়া। তাহলে কি গুরু বৈষ্ণব এই সভাগুলো আয়োজন করেন সবাইকে বিশেষভাবে দুঃখ দেওয়ার জন্য? কি কী কারণে করেন? বিরহ মানে তো দুঃখ। হ্যাঁ, বিরহ মানে দুঃখ, কথাটা ঠিক। জড়জগতে বিরহ কথাটার যে অবিদ্যদ্রুড়ি একটা ভাব জাগরুক হয় সেটা কি? সেটা হলো কোনো বিষয়বস্তুর সঙ্গে আমার যে আকর্ষণ ছিল, বিষয় বা বস্তু কিংবা কোনো ব্যক্তি যার সঙ্গে আমার অনেক দিন ধরে সংযোগ ছিল, কিছু প্রীতি বিনিময় হয়েছে জড়জগতের, সেটা যদি জুড়ে চলে যায়, সেটা যদি হারিয়ে ফেলি, আমার হৃদয়ে যন্ত্রণার সৃষ্টি হয়, এটাকে বলে জড়জগতের বিরহ তত্ত্ব। এই জড়জগতের যে বিরহ তত্ত্ব আছে, যেখানে আমাদেরকে অনেক দুঃখ পেতে হয়, কেন যে বস্তুর সঙ্গে আমার এতদিন সংযোগ ছিল সেটা হারিয়ে ফেললাম, পিতা মাতা স্ত্রী ভাই বন্ধু, কোটি কোটি টাকা হারিয়ে গেল আমার, লুট হয়ে গেল, অনেক কিছু হতে পারে, সেই বস্তুগুলোর সঙ্গে আমি নিজেকে একাকার করে ফেলেছিলাম। কিন্তু শাস্ত্র বলছেন বিষয় আসক্ত চিত্তানাম কৃষ্ণ বেশ সুদূরতঃ, যদি বিষয় আসক্তি থাকে, কৃষ্ণ ভজন একটা গল্প কথা, কোনোদিন চিন্তাও করতে পারবেন না। যেখানে রূপ গোস্বামী জানিয়েছেন
মুক্ত কৌলৈর উপাস্যমানম। যে বস্তুর আরাধনার সাহস নিয়ে আমরা এসছি, যে বস্তুটা ভজন করব বলে আমরা সাহস নিয়ে এসছি, সেই বস্তুটার ভজন কি করে হয়? রূপ গোস্বামী বাদ বলছেন, মুক্তকুল ছাড়া এই কৃষ্ণকে ভজন করা সম্ভব নয়। কৃষ্ণ ভজনে কোনো কিছু পারিপাট্য বিধান করতে হয় না, কেবল স্নেহ সেবা মাত্র অপেক্ষা কৃষ্ণ সেবায়। জগতে যদি সবচেয়ে কঠিন বস্তু কিছু হয়, সেটা হচ্ছে কৃষ্ণ ভজন। জগতে যদি সবচেয়ে সোজা বস্তু কিছু হয়, সেটা হচ্ছে কৃষ্ণ ভজন বলে এটা কন্ট্রাডিক্টরি কথা বললেন। হ্যাঁ, এর জন্য দীর্ঘদিন আপনাকে এইসব যারা বসে রয়েছেন এইসব সাধুগুরু বৈষ্ণব তাদের সঙ্গ করতে হবে, তাহলে বুঝতে পারবেন কথাটা কন্ট্রাডিক্টরি নয়। অপ্রাকৃত জগতে যেগুলো কন্ট্রাডিক্টরি মনে হয় সেগুলোর মধ্যে অপূর্ব একটা সামঞ্জস্য পাওয়া যায়। একই সঙ্গে কৃষ্ণ হচ্ছে সর্বোত্তম ভোগী, একই সঙ্গে হচ্ছে সর্বোত্তম ত্যাগী। কৃষ্ণের মধ্যে ত্যাগী কেউ নেই, বৈরাগ্য বিদ্যা সেটা কৃষ্ণের মধ্যে গৌরাঙ্গের মধ্যে সর্বশ্রেষ্ঠ পরিমাণে পাওয়া গেছিল। আবার সর্বশ্রেষ্ঠ যদি ভোগী হয় এটাও কৃষ্ণ। এটা কী করে অ্যাডজাস্টমেন্ট হতে পারে এটা আপনাদের মাথায় এখন ঢুকবে না। দীর্ঘদিন ভজন করতে করতে যদি সিনসিয়ার হন এইসব উত্তর পেয়ে যাবেন। বাস্তবিক কথা হলো, এই যে আমাদের আবির্ভাব তিরোভাব এইগুলো আলোচনা আমরা করবার জন্য সভা আহ্বান করি এবং অনেক সময় বলে থাকি অনেক কথা যেগুলো হৃদয় থেকে বলতে পারি না, কেন মুখস্থ করা কথা। যারা ভজন করে নিজে হারে হারে উপলব্ধি করেছেন তার অনুভবের কথাগুলো বলেন, সেগুলো বীর্যবতী কথা, সেগুলোই কাজে লাগবে। যেখানে বলছেন যে অনুভবের কথা ছাড়া বাদবাকি যেগুলো কথা সেগুলো হচ্ছে কোনো মঙ্গলদান করতে পারে না। যে কথার সঙ্গে আমার আচরণের কোনো সম্বন্ধ নাই সে কথাগুলো উড়ো কথা, ওগুলো কোনো জীবদে জগতের লোকের অপরীক্ষ উপদেষ্টম যৎ জগৎ নাশায় তৎ ভবেত, উপদেশম করত্যেব ন পরীক্ষাম করতি য, যে কেবল উপদেশ করে কিন্তু ওই উপদেশ যে অপরকে করছে সেগুলো নিজ জীবনে পালন করে না, সেই উপদেশের দ্বারা কী হবে? অপরীক্ষ উপদেষ্টম যৎ জগৎ নাশায় তদ্ভবে, নাশায় তদ্ভবে বিধিলিঙ্গ, ইটস এ মাস্ট, জগতের সর্বনাশ হয়ে যাবে। প্রথমেই আমি বলতে চাই, বৈষ্ণবগণ আদেশ করেছেন আমাকে এই আবির্ভাব এবং তিরোভাব কান খুলে শুনে রাখতে হবে। এই আবির্ভাব এবং তিরোভাব বৈষ্ণবের ভগবানের আবির্ভাব তিরোভাব এইগুলো কোনো অভাবগ্রস্ত হৃদয়েতে শ্রবণ করা যায় না। অভাবগ্রস্ত হৃদয় নিয়ে এইসব সবাই যোগদান করলে পরে কিছু মালপপিটে খেয়ে চলে যেতে হবে ছাগলের মতো, লাভ হবে না কিছু। এখানে যে আবির্ভাব তিরোভাবের কথা বলা আছে, হৃদয় যদি আমার ডিস্যাটিসফ্যাকশন, সর্বদাই আমার মধ্যে একটা চাহিদা, শাস্ত্র বলছেন যার মধ্যে সবসময় ডিস্যাটিসফ্যাকশন অসন্তোষ তাকে শূদ্র বলা হয়। তারা গুরু বৈষ্ণবকে চিট করে যে কোনোভাবে লুট করে পয়সা পাতি ব্যবিচার করে চলে যেতে চায়, তারা যেন লাভবান হয় না, পরে কুকুরের মতো জীবনযাপন করে, তবুও শিক্ষা হয় না যে গুরু বৈষ্ণবকে ধোকা দিলাম চলে গেলাম, তার কাছে কত যত্ন ছিলাম কত ভালোবাসত তিনি, কিন্তু আমি আজকে কুকুরের জীবনযাপন করছি, একটা কুকুরও সেই ঘরে থাকতে পারে না সেভাবে আমি জীবনযাপন করছি, এই তো আমার বাহাদুরি। সেই জন্য শাস্ত্রকাররা বলছেন গুরু বৈষ্ণবের আবির্ভাব তিরোভাব কোনো অভাবগ্রস্ত হৃদয় নিয়ে, আবির্ভাব তিরোভাব অভাবগ্রস্ত হৃদয় নিয়ে পালন করা যায় না। শূদ্র যার হৃদয়ে সর্বদাই অভাব ডিস্যাটিসফ্যাকশন কোনো স্যাচুরেশন নাই তাকে শূদ্র বলা হয়। শাস্ত্রের অনেক ব্যাখ্যা আছে, ব্যাখ্যা আছে। আমি যে কথাটা আলোচনা করতে চাই সেটা হলো এই বিরহ তত্ত্ব। আপনাদের জীবনে কত ভাই বন্ধু স্ত্রী সন্তান চলে গেছে, আপনারা অনেক যন্ত্রণা ভোগ করেছেন, তথাপি বিরহ তত্ত্ব কাকে বলে বাস্তবিক আপনারা অনুভব করেন নাই, কেন আপনারা বাস্তব জায়গায় অভিগমন করেন নাই তাই জন্য জানতে পারেননি। এর বিদ্যদ্রুটি ব্যাখ্যা এই যে যে গুরু বৈষ্ণবের আবির্ভাব তিথিতে আমার যে যন্ত্রণা হৃদয়েতে হবে, গুরু বৈষ্ণব আমাকে ছেড়ে চলে গেছেন, একটু আগেই শুনলেন আমি ওই কথাই আলোচনা করে থাকি, শিল গৌরকিশোর বাবাজি মহারাজের তিরোভাব তিথিতে গোপী শিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ বলছেন
লোকে বলছে আজকে নাকি আমার পরমংশ গুরুপাদ পদ্মের আজকে নাকি তিরোভাব তিথি, কিন্তু আজকে আমি দেখতে পাচ্ছি তার আবির্ভাব তিথি। এই কথাটা সত্যতা অনুভব আপনাদের হবে না, হতে পারে না, সে অবস্থায় উঠলে হয়। যেখানে বিরহ বিপ্রলম্ব মিলন একটা পয়েন্ট থেকে শুরু হয়, বিরহ এবং মিলন যে কোনো পয়েন্ট থেকে শুরু হয়, যদি ঘুরে আসা হয় দেখা যায় ওই বিরহ মিলন একই পয়েন্টে চলে আসছে। বিরহ এবং মিলন যে অনুভব, এটা শুদ্ধ গুরু বৈষ্ণব ছাড়া কেউ হৃদয়তে অনুভব করতে পারে না, তারা জানে। আরেকটা কথা বিশেষ দরকার, এটা হচ্ছে এই সর্বদাই আমরা একটা অসন্তোষে রয়েছি, মানে আমার পরিস্থিতি ভালো না, আমার এই যন্ত্রণার মধ্যে থাকতে হচ্ছে। কিন্তু প্রভুপাদ জানিয়েছেন, পরম পূজ্য কেশব গোস্বামী মহারাজ গুরুবর্গ জানিয়েছেন, নিজের জীবনের যে সমস্ত যন্ত্রণাময় পরীক্ষাস্থল প্রভুপাদ জানিয়েছেন, এগুলো যে সময়তে আপনারা এই যন্ত্রণাগুলোকে মনে করতে পারেন অনুকূল, অর্থাৎ সমস্ত প্রতিকূলগুলোকে যখন অনুকূল দর্শন করতে পারবেন, তখন মনে রাখবেন আপনারা বৈকুণ্ঠ দর্শন লাভ করেছেন। আপনারা তখন বৈকুণ্ঠ দর্শন লাভ করেছেন জেনে রাখবেন, যেদিন আপনাদের সুখ এবং দুঃখ নেগেটিভ পজিটিভ অনুকূল প্রতিকূল সব কিছুকে সব দেখবেন সবসময় পজিটিভ অনুকূল, প্রতিকূলটাকে অনুকূল দর্শন করবার যে একটা ক্ষমতা সেটা গুরুকৃপাতে হয়, সবার হয় না, সেটাকে বলে বৈকুণ্ঠ দর্শন। এই বৈকুণ্ঠ দর্শনে অবস্থিত হলে তাহলে আজকের এই তিরোভাব তিথি হাড়ে হাড়ে অনুভব করবেন, চোখে জল আসবে, কান্না পাবে, আমি জানি বিরহ সাজা কথা নয়, কিন্তু এই চোখের জলের সঙ্গে সঙ্গে একটা আনন্দও আছে। এই যে বিরহ তিথিতে চোখের জল ফেলতে হবে, এই চোখের জল ফেলার সঙ্গে সঙ্গে ভেতরে কিন্তু একটা আনন্দ হবে, কিন্তু জড়জগতে তা নয়। কালকেই একটা সংবাদ পেলাম, পরশুদিন একটা জায়গায় গেছি নবদ্বীপে, সেখানে বলছেন মহারাজ একটা ইয়ং ছেলে এত সুন্দর দেখতে, সঙ্গে সঙ্গে গাড়ি অ্যাক্সিডেন্টও মারা গেল, কান্নায় ভেঙে পড়ল ঘরটা। আমি বললাম দেখো এটা একটা বিরহ, চলে গেলেন। কিন্তু এই জড়জগতের যে বিরহ আপনাকে কেবল দুঃখের সাগরেই নিমজ্জমান রাখবে, কোনোদিন এই দুঃখের সাগর থেকে বেরোতে পারবেন। মাইন্ড ইট, আমি কী বলতে চাইছি, জড়জগতের যে বিরহ, এই বিরহ চিরকাল আপনাকে নেগেটিভ দিকে ঠেলে দেবে, অর্থাৎ চিরকাল আপনি দুঃখ সাগরেই নিমজ্জমান থাকবেন, এর থেকে বেরোতে পারবেন না। কিন্তু গুরু বৈষ্ণব ভগবানের যে তিরোভাব, এই তিরোভাবে যোগদান করে যদি চোখের জল ফেলা সৌভাগ্য আপনাদের জীবনে হয়, তাহলে সেই চোখের জল আপনাকে এই জড়জগৎ থেকে বার করে অপ্রাকৃতিক জগতে নিয়ে যাবে, এ কথা জেনে রাখবেন। তাহলে জড়জগতের বিরহ আর অপ্রাকৃতিক জগতের বিরহ দুটো এক নয়। সেই জন্যই আপনার এই অপ্রাকৃত আনন্দ, মহারাজ অনেক কিছু বললেন, বিরহের মধ্যে আনন্দ, আবার আনন্দের মধ্যে বিরহ। রাধারানীর কোলেতে রয়েছেন কৃষ্ণ, তথাপি চোখের জল ফেলছেন, কৃষ্ণ সামনে রয়েছেন তাকে ধরে রয়েছেন, তারপরেও কাঁদছেন, বিরহ যন্ত্র, মিলনতে বিরহ। আবার কখনো কখনো বিরহের মধ্যে মিলন দর্শন করছেন, একটা তমাল বৃক্ষকে জড়িয়ে ধরে বলছেন কৃষ্ণকে পেয়ে গেছি, আনন্দ সুখ অনুভব করছেন। এসব কথা বদ্ধ অবস্থায় চর্চার বিষয় নয়। জড়জগতের কোনো যদি মার, আমি সেদিন পরশু দিনে এটা অনুভব করলাম, জড়জগতের যদি কোনো মায়ের কোল থেকে একটা বাচ্চা চলে যায়, যে কি বীভৎস কাণ্ড হয়, এই গঙ্গার তীরেতে নৌকায় যেতে যেতে একটা মা বাচ্চাকে কোলে নিয়ে বসেছেন, হঠাৎ নৌকার কি চার্কিং হলো, ভগবানের কি ইচ্ছা, কোল থেকে বাচ্চাটা জলে চলে গেল, কোল থেকে একেবারে মাছ জলে, একেবারে নৌকা যখন নবদ্বীপ, এখান থেকে নবদ্বীপে যায় একেবারে মিড ওয়ে গঙ্গা, একেবারে কনফ্লুয়েন্স গঙ্গা যমুনা সরস্বতীর, মাটা ঝাঁপ দিতে যাচ্ছে জলেতে বাচ্চাটাকে তুলবে, বাচ্চাটাকে তোলা যায় কি, এই কচি বাচ্চা সঙ্গে সঙ্গে পড়লো, সঙ্গে সঙ্গে তলিয়ে গেল, ওই মা পাগলের মতো ঝাঁপ দিতে যাচ্ছে জলেতে বাচ্চাটাকে তুলবে, সবাই মিলে আটকাতে তাকে পাচ্ছে না। সেই বিরহ যন্ত্রণা যে মা অনুভব করেছেন, যে বিরহ যন্ত্রণা মা অনুভব করেছেন, সেই সময় যদি তাক সেই মায়ের কাছে রাখো, সেই সময় যদি সেই মাকে বলেন আপনাকে আমি 2,00,000 টাকা দেবো, সে আপনাকে ঝেঁটা মারবে। এই যন্ত্রণার মধ্যে বাচ্চাটা চলে গেছে কোল থেকে, তখন যদি আপনাকে 2,00,000 টাকা দেবো, চুপ করুন, সে হবে না, হবে না, আপনি থামাতে পারবেন না।
অপ্রাকৃত জগতের এই বিরহ সেদিন আপনি অনুভব করবেন যদি গুরু বৈষ্ণব সঙ্গে আদৌ সম্বন্ধ হয়ে থাকে। যদি কেবল তিলকমালাই গ্রহণ করে থাকি আর হরে কৃষ্ণ করে থাকি, যেটা ভক্তিবিনোদ ঠাকুর দুঃখের সঙ্গে বলছেন, আমরা অনেকেই হরিনাম দীক্ষা গ্রহণ করে থাকি, অনেকেই পরিক্রমা করে থাকি, অনেকেই একাদশী আজি উপবাস করে থাকি, গুরু বৈষ্ণবের কাছে কথা শুনবার অভিনয় করি, কিন্তু আমরা অপরাধ থেকে বাঁচতে পারি না, আমরা বেরোতে পারি না, আমরা কোনোদিনই এই অবস্থা থেকে বেরোতে পারছি না। কী জন্য, কী জন্য বেরোতে পারছি না? আমরা বলছি আদৌ আমাদের সঙ্গে গুরু বৈষ্ণব সম্বন্ধ হয় নাই। যদি আদৌ আমার সঙ্গে ছিল মহারাজের সম্বন্ধ না হতো, তাহলে মহারাজের আদেশে আমি এখানে আসতে পারতাম না। মহারাজ চোখের জল ফেলছেন আমার মাঠ হচ্ছে জানুয়ারের জন্য, ফোন করে বলছে, আমি বললাম মহারাজ আমি গিয়ে কী করবো, আপনার চরণ দর্শনের জন্য যাও, উনি চোখের জল পেয়ে কাঁদছেন। আমি এমনিতেই কোনো জায়গায় জানি না, মহারাজ জানেন সব, এরা জানেন, কোনো জায়গায় অযোগ্য ব্যক্তি কোথায় যাব, মঙ্গল তো কাউর করতে পারবো, নিজের মঙ্গলই করতে পারলাম না, সেই জন্য ছুটে কী করবো, প্রণামী নেবো আর কিছু খাবো, এটা তো আমার জীবনের উদ্দেশ্য হওয়া উচিত ছিল না। যাই হোক, শ্রী মহারাজের সঙ্গে যদি আমার আদৌ, তিনি যখন অপ্রকট হয়েছেন আমি তখন আসতে পারিনি, আমি দুর্ভাগ্য। যদি বলেন তাহলে আপনি মহারাজকে দেখলেন কি করে, এই প্রশ্ন আপনাদের আসতে পারে, আপনি মহারাজকে দেখলেন কি করে যে এতগুলো বাণী বলছেন? আপনাদের সবার চরণের ধুলির আশীর্বাদে আমি তার বাণী স্বরূপকে উপলব্ধি করেছি। গুরুদেবের কৃপায় এইসব বৈষ্ণবরা বসে রয়েছেন, তারা প্রচুর স্নেহ করেছেন আমাকে, এই সাগর মহারাজ শ্রীবিক্রমা কী স্নেহ করেন আমি বলতে পারবো না, অযোগ্য আমি, তাদের স্নেহতে এই মহারাজের বাণী স্বরূপটাকে উপলব্ধি করেছি। বাস্তবিক পক্ষে তার কোথায় জন্ম হয়েছে, কোথায় তিনি, তার মা বাবার নাম কি, তিনি কোথা থেকে এসছেন, কখন, এগুলো তো আলোচনা হতেই পারে, বৈষ্ণবের জীবনে এগুলো অপ্রাকৃত। কিন্তু পরম পূজ্য কেশব গোস্বামী মহাপ্রভুপাদ আমার গুরুবর্গ বলছেন, গুরু বৈষ্ণব ভগবানের বিরহ এবং আবির্ভাব তিরোভাব আলোচনার জন্য যখন আমরা উপস্থিত হই, দুটো জিনিস আছে, একটা হচ্ছে অন্টোলজিক্যাল অ্যাসপেক্ট, একটা হচ্ছে মর্ফোলজিক্যাল অ্যাসপেক্ট। আমরা সবসময় এটার মূল্য দিয়ে থাকি, পরম পূজ্যপাদ শিষ্যিল ভক্তিগুণ সৌন গোস্বামী মানে বাণী স্বরূপ, আমি তার বাণী স্বরূপটাকে জানতে চাই, ওটাই তার আসল স্বরূপ। যারা তার রক্ত মাংসের শরীরটাকে দেখে মনে করি এটি সাগর, এটি বোঝা মহারাজ, এটি আমার গুরুদেব, একে আমি কন্ট্রোল করব, এটা আমার অধীনে রাখব, একে আমি ইচ্ছা মতো পরিচালনা করব, সেটা হয় না। গুরু বৈষ্ণবের সেবা করা আর গুরু বৈষ্ণব থেকে সেবা গ্রহণ করা দুটো এক জিনিস নয়। গুরু বৈষ্ণবের সেবা করা আর গুরু বৈষ্ণবের থেকে সেবা গ্রহণ করা দুটো কখনোই এক বস্তু নয়। আমাদের মধ্যে অনেকেরই এরকম ভাবনা থাকে যে আমরা এই সব মহাপুরুষের কাছে আসব এবং ওদের প্রিয় পাত্র বলে নিজেকে পরিচয় দেব, সবচেয়ে বড় টার্গেট। এটা হচ্ছে এত এত বড় একটা ডিজিজ, এত বড় একটা রোগ, এটা কোনোদিন সারবে না। যখনই আমরা কোনো মহাপুরুষের কাছে আসি, কোনো মহাপুরুষের সঙ্গে থাকবার অভিনয় করি, তখনই আমরা প্রমাণ করার চেষ্টা করি ওই মহাপুরুষে আমি প্রিয়জন, আমি কত বড় হনুমান হয়ে গেছি দেখো, এটা তো আমার একটা অ্যাডভার্টাইজমেন্ট, আমি এই মহাপুরুষ আমাকে কত ভালোবাসত দেখুন আপনারা সব, কত বড় হনুমান আমি, এটা তো আমার একটা নিজের অ্যাডভার্টাইজমেন্ট, এই মহাপুরুষ আমাকে ভালোবাসত তার মানে আমি কত বড়, কিন্তু আমি কতটা ভালোবাসতাম তাকে সেটা কিন্তু প্রমাণ করতে পারছি না। তিনি আমাকে ভালোবাসেন স্বাভাবিক, তিনি সমস্ত জগৎকে ভালোবাসেন, শিবানন্দ সেন একটা কুকুরকেও ভালোবাসেছেন, আমার মতো কুকুরকেও ভালোবাসতে পারেন, যেটা কৃষ্ণদাস কবিদাস গোস্বামী বলছেন, শ্রী চৈতন্য পদাম্ভুজ মধুপেব্য নম নম কথঞ্চিৎ আশ্রয়াত জেসাম স্বাপিত গন্ধবাগ ভাবে, বলছেন যে একটা কুকুরও পর্যন্ত সেই চৈতন্য মহাপুর গন্ধ চরণের সৌন্দর্য সৌকর্য সৌগন্ধ অনুভব করতে পারে, এটা বাহাদুরি কিছু নয়, কিন্তু এরম একজন মহাপুরুষের চরণের কৃপা চাই। যে জন্য কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বললেন, শ্রী চৈতন্য পদাম্ভুজ মধুপেভ্য নম নম, শ্রী চৈতন্য চরণ কমলের চারিদিকে যে ভোমরা মধুমাক্ষীগণ বিচরণ করছেন, বুংনুন করছেন, মধুপান করছেন, সেরকম কোনো একজন মহাপুরুষের চরণে যদি তুমি সামান্যতম সম্বন্ধ যদি এই জন্মে করে ফেলতে পারো, স্বপিত আমার তো, আমি তো মানুষ রূপ ধারণ করে রয়েছি, যদিও ভেতরে পশুবৃত্তি রয়েছে, সেখানে বলছেন কুকুর পর্যন্ত তার রাস্তা খুলে যাবে, আমার খুলছে না,
তার মানে এই কুকুরের থেকে আমি অনেক অধম। কুকুরের রাস্তা খুলে গেল শিবানন্দ সেনের কুকুরের, আমি তার থেকে অধম বলে আমার রাস্তা খুললো না। এই মহাপুরুষগণের কৃপা প্রাপ্ত হতে গেলে তার বাণীস্বরূপটাকেই উপলব্ধি করতে হয়। বাণীস্বরূপটাকে উপলব্ধি না করলে কেবল তার শরীর কতটা লম্বা ছিলেন, তিনি কালো ছিলেন কে ফসা ছিলেন, তিনি ব্রাহ্মণকুলে জন্মেছেন না শূদ্রকুলে, এইসব কথা আমরা আলোচনার কোনো ইচ্ছা রাখি না। এটা পৌপাদের ইচ্ছা, ভক্তিবিনোদ ঠাকুরের ইচ্ছা, পরমপূজ্য কেশব গোস্বামী মহারাজের ইচ্ছা, ভক্তি পুরী গোস্বামী মহারাজ এদের সবার। এইভাবে আমরা আবির্ভাবতির অভাবতিতে আলোচনা করলে পরে তাহলে কৃপা পেতে পারবো। তিনি নিত্য জগৎ থেকে প্রচুর পরিমাণে কৃপা করুন যেন আমার চেতনা হয়, অন্তত চেতনা তো হলো না, এই আশা রেখে যেন ভজন জীবন সঠিক। বা অনেকেই নিন্দা করবে, নিন্দা করার জন্যই মানুষ জন্ম হয়েছে। শিশুপাল কৃষ্ণকে নিন্দা করেছে, আমার মতো একটা ক্ষুদ্রভাগে নিন্দা করবে করতেই পারে, আমার তো কোনো গুণ নাই, তারা নিন্দা করুক আর আমার ভজনের রাস্তা খুলে যাক, আরও সুবিধা হোক আমার, তারা যত নিন্দা করবে আমার সুবিধা হবে। এ মহাপুরুষদের কাছে দণ্ডবত জানিয়ে মহারাজের কৃপা প্রার্থনা করে যে এখানেই সমাপ্ত করতে বাধ্য হচ্ছি, সময় হয়ে গেল অতিক্রান্ত। ওয়াঞ্ছাকল্পতরুবশ্যকে বাসিন্দু ব্যবসা পতিতানং পাবন বৈষ্ণব্যো নম।